আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে সার্ভাইকাল সিনড্রোম। আমার এক ভাই আসছে। কোথা থেকে আসছেন আপনি? বাগমারা ভবানীগঞ্জ থেকে। তার সমস্যা হচ্ছে সার্ভাইকাল নেক সিনড্রোম, যার ফলে তার ব্যথা কোন দিকে যাচ্ছে ভাই বলেন, আপনার কি সমস্যা হচ্ছে এখন? ডান দিকে ব্যথা, দুই হাত পর্যন্ত ব্যথা চলে যাচ্ছে, তাই তো? হ্যাঁ 2 হাত পর্যন্ত চলে যাচ্ছে। লোকের মাথা ঝিঝি ধরে আছে। লোকের মাথা ঝিঝি ধরে। এটা কতদিন ধরে? এটা প্রায় 1 মাস হয়ে গেল আমার এই এক অবস্থা। মাস ধরে এই পেনের সিভিয়ারিটি বাড়ছে। হ্যাঁ হ্যাঁ ব্যথাটা কিন্তু অনেক আগে থেকে। হ্যাঁ 1.5 মাসের মতো হয়ে গেল আমার এই ব্যথাটা। এর জন্য কি কি ম্যানেজমেন্ট করেছেন? এই জন্য আমি ডাক্তারকে দেখাইছি, সিটি স্ক্যান করছি। আমি মঞ্জুর এলালাই ডাক্তারকে দেখাই, ওষুধপাতি খাইছি, কিন্তু কোনো কাজে এখন পর্যন্ত আসেনি। আচ্ছা, ব্যাপারটা হলো দর্শক, আমরা তার অ্যাসেসমেন্ট করেছি। দেখে আর একটু উপরে আসেন। আমরা সেখানে দেখলাম তার নার্ভের উপরে চাপ আছে, সেটা হচ্ছে C7, C6, C5, C4, এবং এখান থেকে ডিস্কটা বের হয়ে তার নার্ভের উপর চাপ আছে, নার্ভ এরিয়া ডিস্ট্রিবিউশন এরিয়া পর্যন্ত পেন রেফার করছে। এই ক্ষেত্রে যে কোনো পেন ফার্স্ট টাইমে যদি আমাদের কাছে এইসব রোগী আসে, এই পেশেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি ভালো করা সম্ভব। বাট এখন যে অবস্থা তাকে অলরেডি ডাক্তার সাজেস্ট করছে ইউ হ্যাভ টু নিড সার্জারি, আদারওয়াইজ কোনো ওয়ে নাই তার ব্যথা ভালো করার। তা আমরা তাকে অ্যাসেসমেন্ট করে দেখলাম, অ্যাসেসমেন্ট করে পেয়েছি হচ্ছে লেফট সার্ভাইকাল সিনড্রোম, এবং তার কারেকশন করতে রাইট সাইড। আমরা ভাই নো কন্ট্যাক্ট, আপনি বডি ছেড়ে দেবেন, ওকে? জি জি আমরা প্রত্যেকটা ভার্টিবা দেখে ইনশাল্লাহ কারেকশন করে ছেড়ে দেন, রিল্যাক্স একটু। 7 পর্যন্ত প্রত্যেকটা ভার্টিবা দেখব। অ্যাকচুয়ালি আপনি কোনো ধরনের কন্ট্যাক্ট করবেন না, কন্ট্যাক্ট করলে ভাই আপনাকে সার্জারি দিতে হবে, ওকে? জি জি এখন কোনটা চুজ করবেন সেটা মাথায় রাখেন, রিল্যাক্স। আমি যেদিক ঘুরবো সেদিক ঘুরবে, ওকে জি। ভাই? আপনার লাগবে না। C1 কিন্তু পেইন নেই। আমরা তাহলে যেহেতু তার লেফট সার্ভাইকাল সিনড্রোম, তার কারেকশন করতে রাইট সাইড, C2 থেকে C7 পর্যন্ত আমি প্রত্যেক ভার্টিবা পালপেশন করব, দেন কারেকশন করব। একদম ইজি, ছেড়ে দেন। হ্যাঁ, ওইদিকে তাকান। এই কি করেন আপনি, কি করেন? কথা বলেন আমার সাথে। আমি আপনি ঘাড়টা গলাটা ছেড়ে কথা বলেন। হ্যাঁ জি হ্যাঁ, কি করতেন? টাকা আছে এদিকে, তাকায় আছেন? আচ্ছা, না আপনি করতেন কি শুয়ে আছি স্যার। ভাই? কি কাজ করতেন? আমি কাজ করছি, অটো চালাচ্ছিলাম। এই তো আমার হাতের দিকে কনসেন্ট্রেশন না, ওকে? জি জি জি। হ্যাঁ, এবার দেখেন লাগে কিনা। লাগে? না লাগছে না। এই ছেড়ে দিবেন, ওকে? জি পরে ভার্টিবা দেখেন। এই ছেড়ে দেন। লাগছে স্যার। হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, লাগবে না, ছেড়ে দেন। গাড়ি চালাচ্ছি 2 বছর ধরে। ওকে, 2 বছর পরে ভার্টিবা বলেন। আপনার ছেড়ে দেন। স্যার লাগে আর লাগছে স্যার। এইটা লাগে, ওকে। ছেড়ে দিবেন, একদম ইজি, ছেড়ে দেন। স্যার না রে ভাই, ছেড়ে দেন। ইস, ছাড়েন না রে ভাই, কি মুশকিল। ওকে, এখন এখন একটু স্বাভাবিক। স্বাভাবিক। কতটুকু ব্যথা আছে এখন বলেন? ব্যথা কতটুকু এখন খুবই কম। ঘোরান, ঘাড় ঘোরান, ওদিক ঘোরান। ঘোরানো যাচ্ছে? জি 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 ঘোরার যাচ্ছে। ছেড়ে দেন ম্যান, ছেড়ে দেন। ওকে, কি হলো? কাশি দিলে লাগছিল? হ্যাঁ কাশি দিলেন, লাগলো? লাগেনি স্যার। লাগেনি? কি হলো? ওইভাবে না, এক সাইডে ক্যাথে উঠেন, উঠে এক সাইডে ক্যাথন ম্যান, ঘুরুন ঘুরুন। উঠেন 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 উঠেন। বলেন কি অবস্থা? অনেক পাতলা স্যার। অনেক পাতলা? সার্জারি লাগবে আর? অনেক পাতলা, কিন্তু স্যার এই যে এখানকার যে কথা বলছি স্যার, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় একটু মানে ব্যথার শিরশিরি আছে। শিরশিরি আছে, শক্ত করবেন না, শক্ত না করলে ব্যথা কমে যাবে। ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, এবার দেখেন
নরম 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 নরম, জোরে জোরে নরম। লাগে? না লাগে না। বাড়িতে কি এখন দিয়ে যাবেন না? লাগছে? এই জিনিসগুলো তো আপনি ভয়ে ব্যথায় নিজে নিজে করেনই না। না নিজে নিজে তো পারবে না তো, পারলে তো হতো। ছেড়ে দেন, এ দেন, দেখেন ঘাড়ে কি করে ফেলছে। ডোলে হোক বা কিছু দেখুন শুরু করে ফেলছে, কাগজ দিয়ে ডলায় নিছে। বসেন এখানে, ছেড়ে দেবেন। ওকে, শক্ত না ভাই, শক্ত না, ছেড়ে দেন। শক্ত না, শক্ত লাগবে, হ্যাঁ লাগবে কিন্তু, শক্ত করে লাগবে। ছেড়ে দেন না ভাই, ছেড়ে দেন ম্যান, ছেড়ে দেন। আজকে কি বাড়ি যাবেন? হ্যাঁ বাড়ি যাবেন? কি ভয়ে বলছেন? শক্ত করলেন, তুলেন এবার ঘাড় ঘুরে দেখেন। লাগছে? বেটা হ্যাঁ এই দিক ঘুরাতে গেলে লাগছে না স্যার, কিন্তু এদিক ঘুরালে এই জায়গায় টান লাগছে। হ্যাঁ এই যে তুলেন, একবারে ঘুরান, ওদিক ঘুরান। কারের জায়গায় কারের জায়গায় স্যার। কোথায় তুই? ওই জায়গায় ইয়ে করলে মনে হতে এবারে এই জায়গায় কথা বলতে না। ঘুরান। আচ্ছা, একদিনে ভালো করলে আমার ব্যবসা চলবে না, ভালো করা যাবে না। এখন অনেকটা ভালো তো নাকি? অনেকটাই। ঠিক আছে, যান রেস্ট।